ওকে, আমরা নাস্তা শেষ করে আমরা এখন রওনা দিয়েছি। আবার প্রচুর এনার্জি নিয়েছি, ডিম খেয়েছি, রুটি খেয়েছি, ভাজি খেয়েছি, সবজি খেয়েছি। তাকরিম সরো, অনেক সুন্দর ভিউ। এই যে আমাদের তাকরিম আমাদের সাথে ন্যাচারাল একটা সবুজ ভিউতে চলে যাচ্ছি। তো যেতে যেতেই তো দেওয়াল শুরু হয়ে গেল। এই যে আমরা এখন একটা গ্রাম একটা ফ্লেভারে চলে আসছি। সামনে চায়ের দোকান পেলে আমরা চা খাবো। চা খাওয়া হয়নি। এই যে এইটাই আমার ভয় লাগে, বুঝছো? গাড়ি যদি ওই পাশ থেকে আসে দেখা যায় না।